একটু ছোটর মধ্যে কিউট ফ্রিজ চান, অনেকে বলে না যারা নিউলি ম্যারিড বা ছোট ফ্যামিলি বা আমি একাই ব্যাচেলার আমার দরকার নেই বড়, তাদের জন্য এটাও কিন্তু 50-50 মডেল। আচ্ছা, এটাও কিন্তু 50-50 উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। এক্স্যাক্টলি। বিল্ডিং কোয়ালিটিগুলো একটু দেখেন যে অনেক ডিফারেন্ট। ইভেন এটা ডিপে একটা লাইট আছে আর ইভেন এটা হলো ফ্রন্ট থেকে আর্টিক কুলিং, এটা ডেপথ অনেক বেশি। ইভেন এটাও কিন্তু আর্টিক কুলিং দেওয়া আছে। আসলে আমরাও আগে ভাবতাম যে আসলে সবই তো ফ্রিজ, বাট প্রত্যেকটা মডেলে কোম্পানি আলাদা আলাদা কিছু বৈশিষ্ট্য দিয়ে দিছে। সেটা যে 316 লিটার 2N5 ইনভার্টারের কাজ হচ্ছে বিদ্যুৎ বিল কম আসবে, যেটা আসবে সর্বোচ্চ 120 থেকে 150 টাকা। এটাও দেখেন কিন্তু অনেক বড় একটা ফ্রিজ। ইভেন এটারও কিন্তু বিল্ডিং কোয়ালিটি ডিফারেন্ট। এটা হচ্ছে ওয়ালটনের সবথেকে বড় ফ্রিজ, মানে ফ্রস্টের মধ্যে সবথেকে বড় ফ্রিজ। আপনি এটা যদি দেখেন ডিফারেন্ট ডিজাইন, ডিডি মডেল, ডিজিটাল ডিসপ্লে। এটা যদি দেখেন ভিতর থেকে বিশাল জায়গা, সাইড পকেট দেওয়া আছে, এটা ডিপ সেকশন। ইভেন টোটাল কিন্তু টেম্পার গ্লাস, এখানে লাইট থেকে শুরু করে সব আছে। এটা হলো নরমাল সেকশন, এটাও কিন্তু আপনার টেম্পার গ্লাস। ইভেন এটা হচ্ছে ভেজিটেবল র্যাক, এটা হচ্ছে মিট বক্স। 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরের স্পেয়ার পার্টস, 5 বছর সার্ভিস, 1 বছর ফ্রি অন সার্ভিস, 1 বছর রিপ্লেসমেন্ট, ডোরের ওয়ারেন্টি 3 বছর। সে ওয়ারেন্টিটা পাচ্ছে ওয়ালটন থেকে, যেটা অফিসিয়াল প্রোডাক্ট। এটা আপনি যেভাবে চান যাচাই করে নিয়ে যান, আই হ্যাভ নো ইস্যু। সাফওয়ান ইলেকট্রনিক্স মানে ওয়ালটনের অথেন্টিক অফিসিয়াল A গ্রেডের প্রোডাক্ট, লেটেস্ট প্রোডাক্ট। মার্কেট যাচাই করে রাখবেন, মার্কেটে যা পাবেন তার থেকে 100 টাকা হলে কম দিবে, এটা বলতে পারি। অর্থাৎ মার্কেট চ্যালেঞ্জ দাম, মানুষ যা দিবে অন্য দোকান থেকে তার চেয়ে কম দিবে। এক্স্যাক্টলি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্রিজ কালেকশনগুলো, আর এগুলো হচ্ছে ওয়ালটনের লেটেস্ট যে কালেকশন সেগুলো। আর আমরা কিন্তু আজকে চলে এসেছি সাফওয়ান ইলেকট্রনিক্সে, আর আমাদের সঙ্গে আছে মেহেদী ভাই। মেহেদী ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর পাকের রহমতে খুবই ভালো আছে। আপনি কেমন আছেন? আমিও ভালো আছি। ভাই আপনার শপের অ্যাড্রেসটা একটু বলেন। আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপদ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টার যেতে যে রোডটা, আচ্ছা ওই রোডের মাঝামাঝি বউবাজারের পরে 64/2/1 সাফওয়ান ইলেকট্রনিক্স। অথবা যারা আসতে চান তারা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন বা ফোন দিতে পারেন, ডিরেকশন দিয়ে দিব। হোয়াটসঅ্যাপে নক করলে গুগল ডিরেকশন দিয়ে দিব। অথবা যারা একদমই এই এরিয়াটা খুব একটা নন না, যাদের জন্য খুব একটা পরিচিত না, তারা সায়দাবাদ হুজুরবাড়ি যে কোনো সিএনজি বা রিক্সাওয়ালাকে বললেই হবে, সায়দাবাদ হুজুরবাড়ির সামনে এসে ফোন দিলে আমরা নিজেরা যা রিসিভ করে নিয়ে আসবো। তো দর্শক, সাফওয়ান ইলেকট্রনিক্স মানে কিন্তু ডিসকাউন্ট, এখানে কিন্তু একেবারে সর্বোচ্চ ডিসকাউন্টটা দেওয়ার চেষ্টা করে সবসময়। তো আমরা একে একে সবই দেখাবো। আর আমরা এখন কোনটা দিয়ে শুরু করবো ভাই? আজকে আমরা শুরু করব হচ্ছে 1D4 157 লিটার। আচ্ছা, তো তার আগে একটু বলেন আসলে ডিসকাউন্টটা কি দিবেন আপনি? আসলে সাফওয়ান ইলেকট্রনিক্স এর ভিডিও যারা বিগত ভিডিওগুলো দেখেছেন তারা খুব ভালো মতোই জানেন সাফওয়ান ইলেকট্রনিক্স মানে ওয়ালটনের অথেন্টিক অফিসিয়াল A গ্রেডের প্রোডাক্ট, লেটেস্ট প্রোডাক্ট। এটা হচ্ছে সাফওয়ান ইলেকট্রনিক্স সবসময় মেনটেন করার ট্রাই করে। আমি সবসময় কোয়ালিটিটা মেনটেন করার ট্রাই করি। আমি সবাইকে অলওয়েজ একটা কথা বলি যে 500-1000 টাকার দিকে না তাকায় অ্যাটলিস্ট কোয়ালিটির দিকে তাকান। আপনারা খুব ভালো মতো বুঝেন কেন বলা এই কথাটা। এইটা হচ্ছে পজিটিভ। আর নেগেটিভ সাইড হচ্ছে সাফওয়ান ইলেকট্রনিক্স কোনো ধরনের ওল্ড কালেকশন, ওল্ড ডিজাইন সেল করে না, কোনো ধরনের BCM ডোর সেল করে না, কোনো ধরনের ডয়ার ফ্রিজ সেল করে না। এখন অনেকেই কোশ্চেন করতে পারে ডয়ার ফ্রিজের প্রবলেমটা কেন সেল করে না। ফার্স্ট অফ অল কিছু ইস্যুস তো আছে। সেকেন্ড হচ্ছে আমারও পার্সোনালি পছন্দ না, কারণ এগুলোর সাফারিংটা খুব লং টার্ম থাকে। আচ্ছা, সো যারা সেল করে তারা তো সেল করেই, আমি করি না। তো অনেকে দেখা যাচ্ছে ফোন দিয়ে নক দিচ্ছে, ভাই এটা এই মডেলটা আছে কিনা, বা 2 বছর 3 বছর আগের একটা মডেল ইন্টারনেট থেকে ডাউনলোড করে দিচ্ছে। আসলে ভাই আগে জানতে হবে ফার্স্ট অফ অল যে এটা কি নিউ মডেল আর ওল্ড মডেল, দেন আপনি আমাকে দিতে পারেন। অথবা সব থেকে ইজি হবে আপনি যখন ভিডিওটা দেখবেন, ভিডিওর মধ্যে যদি কোনো মডেল আপনার পছন্দ হয়, সেই মডেলটা যদি আপনি ছবি দিতে পারেন যে এই মডেলটা আমার পছন্দ হয়েছে, আপনি এইটার মধ্যে কি কি কালার আমাকে দিতে পারবেন, আমাকে একটু ছবিগুলো দেন, দেন আমি আপনাকে ছবিগুলো হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে সেন্ড করতে পারবো। ওকে, তবে কোনটা দিয়ে শুরু করবো? আজকে শুরু করবো 1D4। তার আগে আপনি বলেছিলেন ডিসকাউন্টের ব্যাপারে। ডিসকাউন্টটা হচ্ছে লেটেস্ট মডেলের প্রোডাক্টে এক্সেপ্ট ডিডি প্রোডাক্ট ছাড়া। ডিডি মানে বলতে ডিজিটাল ডিসপ্লে প্রোডাক্ট যেটা বোঝায়। ডিডি প্রোডাক্ট ছাড়া সব প্রোডাক্টে 19% মূল এমআরপি থেকে 19% ডিসকাউন্ট, 19% পর্যন্ত ডিসকাউন্ট পাবে। অর্থাৎ সর্বোচ্চ যে ডিসকাউন্টটা সেটাই কিন্তু হাই দিয়ে থাকবে। এক্স্যাক্টলি। আর অনেকেই বলে ভাই অনেকে তো 20% দিচ্ছে, তো 20% দিচ্ছে। আমি যেহেতু 20% দিচ্ছি না, আমি একটা সুবিধা দিচ্ছি আপনাদেরকে, যেটা 20% থেকে বেশি বেনিফিটেড আপনারা হবেন। কি সেটা? এটা হচ্ছে আপনার ঢাকার ভিতরে 2 থেকে 3টা সিলেক্টিভ এরিয়া বাদে, 2 থেকে 3টা মডেল বাদে হোল অন ঢাকায় বাসার নিচ পর্যন্ত ডেলিভারি ফ্রি। এখন অনেকেই বলতে পারেন ভাই আমি এই মডেলটা নিব, এটা আমি নিব হচ্ছে খিলগা। সো এইখান থেকে যদি আমি খিলগার ভাড়াটা ধরি, এটা 1% আসবে আপনার 280 টাকার মতো, 290 টাকা, সরি, হ্যাঁ 290 টাকা আসবে। আর খিলগা এখান থেকে ভাড়া মিনিমাম হবে 600 টাকা। আমি কিন্তু ডেলিভারিটা ফ্রি দিচ্ছি আপনাদের, কিন্তু পার্সেন্ট হিসাব করলে আমি 20 অ্যাবভ দিচ্ছি। সেটাই ডিসকাউন্টে যেটা হয় 20%, তার চেয়ে কিন্তু বেশি
পাচ্ছেন এক্স্যাক্টলি। ওকে, তো বলেন যে এটা দেখাবেন। হ্যাঁ 1D4 যারা একটু ছোটর মধ্যে কিউট ফ্রিজ চান, অনেকে বলে না যারা নিউলি ম্যারিড বা ছোট ফ্যামিলি বা আমি একাই ব্যাচেলার আমার দরকার নেই বড়, তাদের জন্য এটা 157 লিটার 1D4 মডেলটা সবাই মনে রাখবেন। ইভেন এটা লেটেস্ট মডেল FD 100% ফুড গ্রেড ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি, 5 স্টার এনার্জি রেটিং। আমরা যদি ভিতরটা দেখি, একটু আমরা দেখি ভিতরটা কতটা সুন্দর। এটা হচ্ছে উপরে দুইটা তাক আছে, উপরে হচ্ছে কি ডিপ, নিচে নরমাল। হ্যাঁ আচ্ছা, এটা কি 50-50? নো ইটস নট 50-50, এটা 40-60 বলি। 40-60 ওকে এক্স্যাক্টলি। সো এইটা হচ্ছে 28990 টাকা এমআরপি, 19% ডিসকাউন্ট দিলে মেবি আসবে 23600 টাকা এরকম আসবে। হয়তোবা দেখা যাচ্ছে আপনি এই ভিডিওটা যখন দেখছেন হয়তোবা 15-20 দিন হয়ে গেছে, তখন হয়তো এই কালারটা নাও পেতে পারেন। সো নো ওয়ারিস, আপনি আমাকে নক করেন যে এটার মধ্যে নিউ কালার কি আছে, যেহেতু সাফন ইলেকট্রনিক্স মানে নতুন নতুন কিছু আনা ট্রাই করি। সো তখন নিউ কালার যেটা থাকবে আমি আপনাকে তখন এটা সাজেস্ট করব যে এটা নিউ, এটা নিতে পারেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? নেক্সট দেখবো হচ্ছে 1F3 176 লিটার 176 লিটার মডেল। যারা ওইটার থেকে একটু বড় চান, ইভেন দেখতে অনেকে থাকে না যে ভাই আমার কম বাজেটের মধ্যে একটা হেভি ফ্রিজ লাগবে যেটা দেখতে বড় লাগে, বড় মনে হয়, এইটা হচ্ছে ওই টাইপের ফ্রিজ যেটা হচ্ছে আপনার দেখতে অনেক বড় লাগবে, দেখতে মনে হবে যে না অনেক বড় একটা ফ্রিজ, বাট এটা 176 লিটার যেটা 10 সেফটি বলি আমরা। সো এটার ডিজাইনটা যদি দেখেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। ইভেন এইটা যদি দেখেন ভিতরটা ডিপ নরমাল, এটা 50-50, এটা ডিপ নরমাল 50-50। এইটা আফটার ডিসকাউন্টে 27000 টাকার মতো আসবে। 27000 টাকা থেকে 100 টাকা হয়তো ডিসকাউন্ট কম আসবে মেবি। তারপরে দেখবো হচ্ছে 2A3 213 লিটার, যারা 50-50 এটা থেকে একটু বড় চান। অনেকে এটা দেখার পর বলে ভাই একটু বড় লাগে, অনেকে চাহিদার আসলে শেষ নেই মানুষের। এটাও কিন্তু 50-50 মডেল। আচ্ছা, এটাও কিন্তু 50-50 মডেল, ডিপ নিচে নরমাল। এক্স্যাক্টলি। এটা 50-50 মডেল, 213 লিটার মডেল, উপরে ডিপ নিচে নরমাল। এটা হচ্ছে আফটার ডিসকাউন্টে 29000 সামথিং আসবে, 29000 এর মতো আসবে। আচ্ছা, 29000 এর মতো, হয়তোবা 50-100 এদিক ওদিক হতে পারে। সেটাই। তারপরে এইটার থেকে অনেকে বড় চান, যে এইটার থেকে বড় যে ফ্রিজটা সেটা হচ্ছে সবথেকে আমার মিডিয়াম ফ্রিজ সেলের মধ্যে সবথেকে রানিং ফ্রিজ। এখন অনেকে কোশ্চেন করে ভাই 2B3 আপনাকে তো হাইলাইট করেন কেন, মডেল নামটা হচ্ছে 2B3 223 লিটার। বিকজ অফ দ্যাট এটা হচ্ছে বিল্ডিং কোয়ালিটির জন্য, এটা বিল্ডিং কোয়ালিটি খুব সুন্দর, অনেক সুন্দর। সেকেন্ড হচ্ছে এটা 50-50 মডেল, দেখেন ডিপ নরমাল 50-50। থার্ড হচ্ছে এইটা ডিপ নরমাল, এটার ভিতরের বিল্ডিং কোয়ালিটিগুলো একটু দেখেন যে অনেক ডিফারেন্ট। ইভেন এটা ডিপে একটা লাইট আছে আর ইভেন এটা হলো ফ্রন্ট থেকে আর্টিক কুলিং। অনেকে আর্টিক কুলিংটা অনেক দেখা যাচ্ছে যে বেশি ব্যাখ্যা দিয়ে বলে, হয়তো আমি যদি আমিও বলতে পারি, বাট অনেক সময় লাগবে। সো আমি সংক্ষেপে বোঝার জন্য যে আপনি যখন খাবারগুলো ডাম্প করবেন, সাপোজ দ্যাট কোরবানির ঈদ বা কোনো ফেস্টিভে আমরা অনেক ডাম্প করি ডিপে, তখন কি ফ্রন্ট সাইডের খাবারগুলো ঠান্ডা হইতে অনেক সময় নেয়। সেই ক্ষেত্রে তখন এই আর্টিক কুলিংটা অনেক বেশি হেল্পফুল। এবং এইটা থেকে ঠান্ডা বের হয়, যেটা ফ্রন্ট সাইডের খাবারগুলো সমানভাবে তাড়াতাড়ি ঠান্ডা করে ফেলে। এটা 223 লিটার, এটারও 3টা কালার আমার কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। এটা আফটার ডিসকাউন্ট 31000 এর মতো আসবে। আচ্ছা, 31000। তো কালারগুলো যদি দেখতে চান সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যদি আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দেন, দেখা যাবে যে ভাই কিন্তু সেগুলোর বিস্তারিত আপনাদের জানাবেন কালার সহ। ওকে, তারপরে দেখবো নতুন একটা মডেল 2B0। এখন 2B0 অনেকেই বলে ভাই এই দুইটার মিডলে কোনো মডেল নাই যেটা এইটার থেকে একটু বড়, যে অনেকেই এইটা নিয়ে একটা কমপ্লেইন থাকে যে ভাই 213 একটু বড় লাগবে, যারা একটু বড় চান তাদের জন্য এটা 2B0। ইভেন এটা কালারটা দেখেন খুবই নতুন আসছে, নিউ কালার। ইভেন এই মডেলটা কিন্তু আগে ছিল না, এটা কিন্তু নিউ মডেল। এটা যদি আমি ভিতরটা দেখাই, দেখেন আচ্ছা, এটা কিন্তু উপরে ডিপ নিচে নরমাল। এক্স্যাক্টলি উপরে ডিপ নিচে নরমাল। সো এইটা হচ্ছে 50-50 এর 40-60। এটা আফটার ডিসকাউন্ট এটা মেবি 36000 টাকার মতো প্রাইস, এটা আফটার ডিসকাউন্ট 30000 টাকার মতো আসবে, 30000 মতো। নেক্সটে আমরা দেখবো হচ্ছে 2H2। আচ্ছা, এইটা না? হ্যাঁ, এটা হচ্ছে 2H2 282 লিটার। এটা প্রত্যেকটা মডেলই স্পেশালিটি আছে। স্পেশালিটি হচ্ছে এইটার স্পেশালিটি হচ্ছে এই মডেলটার এইটা সর্বনিম্ন ইনভার্টার। যেহেতু আমি ডয়ার সেল করি না, যেহেতু আমার আইডিয়া নাই যে ডয়ারে কে সর্বনিম্ন ইনভার্টার থাকতেও পারে, এখন নতুন হইতেও পারে, যেহেতু আমি অনেকদিন ধরে ডয়ার সেল করি না, সেহেতু এটা হচ্ছে সর্বনিম্ন ইনভার্টার, যেটা এর নিচে এটা হচ্ছে 1550 বলি আমরা, এর নিচে ইনভার্টার হয় না। এটা যদি এটা অনেকেই বলে ভাই এইটা তো দেখা যায় বড়, এটা ছোট, এটা কেমনে 282 লিটার? ভাই প্রত্যেকটা বললাম না বিল্ডিং কোয়ালিটি আলাদা আলাদা, এটা ডেপথনেস
অনেক বেশি। আচ্ছা, এটা ডেপথ অনেক বেশি। ইভেন এটাও কিন্তু আর্টিক কুলিং দেওয়া আছে। ইভেন এইটাও দেখেন 50-50 মডেল, অলমোস্ট 50-50। আর ডিপটা কিন্তু এর ভিতরে অনেক জায়গা। প্রত্যেকটা মডেলের বিল্ডিং কোয়ালিটি ডিফারেন্ট করে করা হয়েছে, যেটা আপনি আসলে আমরাও আগে ভাবতাম যে আসলে সবই তো ফ্রিজ, বাট প্রত্যেকটা মডেলে কোম্পানি আলাদা আলাদা কিছু বৈশিষ্ট্য দিয়ে দিছে। এইটা আফটার ডিসকাউন্টে প্রাইস আসবে হলো 35,800 টাকা, 35,800 টাকার মতো আসবে। হয়তো আমার যদি ভুল না হয়, তার কম বেশি হতে পারে, সেটা যখন নেবেন তখন। এক্স্যাক্টলি। আপনারা আইসা আপনি দয়া করে গুগল করেন, গুগল করে ওয়ালটন বিডি থেকে প্রাইসটা দেখেন, দেন আপনি প্রাইস থেকে নিজে 19% লেস করে আমাকে জানান। তারপরে হচ্ছে 2N5 316 লিটার, যারা একদম রেড কালার চান, অনেকেই ভাই অনেকের একটা চাহিদা। আমি কিছুদিন হয়েছে যে আমি এর আগে ম্যাক্সিমাম এক কালার সেল করছি, তখন হয়েছে কি অনেকের কমপ্লেইন ছিল ভাই একটু ডিফারেন্ট কালার আনেন। সো দ্যাটস ওয়াই ডিফারেন্ট কিছু কালার আনা হয়েছে, যেগুলো আসলে মানুষের হয়তো আপুদের খুব ভালো পছন্দ হবে এগুলো। সেটা হচ্ছে 316 লিটার 2N5 ইনভার্টারের কাজ হচ্ছে বিদ্যুৎ বিল কম আসবে, যেটা আসবে সর্বোচ্চ 120 থেকে 150 টাকা। এটাও দেখেন কিন্তু অনেক বড় একটা ফ্রিজ। ইভেন এটারও কিন্তু বিল্ডিং কোয়ালিটি ডিফারেন্ট। এইটার আবার দুইটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আর আপনি যেখানে দাঁড়ায় আছেন এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। ওকে, আর এটা ডোর তো আলাদা দেখা যাচ্ছে। হ্যাঁ, ওই যে বললাম দুইটা ডিজাইন, এটা বলে জিডিএল ডিজাইন, এটা বলে জিডিই ডিজাইন, যেটা বলে। হ্যাঁ, দুইটা মানে মডেল আছে, দুইটা ডিজাইনে আলাদা ডিজাইন। সো এই দুইটা আফটার ডিসকাউন্টের প্রাইস আসবে 37,000 এর মতো, 37,000 টাকার মতো আফটার ডিসকাউন্টে। আচ্ছা, তারপরে যদি আমরা দেখি যারা একটু বড়, যে আমার বড় দরকার, এগুলা অনেকে আছে যে আমি বারবার তো কিনবো না, একবারে কিনবো, একটু বড় কিনবো, তাদের ফ্যামিলিও বড়। হ্যাঁ, ফ্যামিলি বড়, সেক্ষেত্রে 3D8 দুইটা কালার এখানে अवेलेबल। আচ্ছা, এখানে দুইটা কালারই अवेलेबल। 3D8 348 লিটার। হ্যাঁ, আপনি যদি ডিজাইনটা ভিতরটা দেখেন কত বড়, বিশাল বড়। এটা কিন্তু 20 উপরে বলা হয়। হ্যাঁ, 20 উপরে বলা হয়, 20 অনেক বেশি বড়। হ্যাঁ, এটা অনেক বড় ভাই, এটা অনেক বড়। আপনি যদি এটা দেখেন ডিজাইনটা, দুইটা কিন্তু ডিফারেন্ট ডিজাইন। আচ্ছা, দুইটা কিন্তু ডিফারেন্ট। হ্যাঁ, ডিফারেন্ট ডিজাইন। এটা আফটার ডিসকাউন্টে 41 এর কাছাকাছি আসবে, 41,000 এর মতো, 41 এর কাছাকাছি, অর্থাৎ 19% ডিসকাউন্টে, যেটা হয়তো 40,800 বা 900 আসে। আচ্ছা, তাহলে আমি একটা রাউন্ড এক্সাম্পল দিয়ে দিচ্ছি যে এইটা অ্যাজাম্পশন যেটা হয় আর কি। সো কারণ সপ্তাহ মুখস্থ রাখা কোনো মানুষের পক্ষে সম্ভব না, কারণ আজকে আমি 19% দিয়েছি, এর আগে আমি 18% দিছি। সো প্রত্যেকবার তো পার্সেন্টেজ চেঞ্জ হবে। এরপরে হচ্ছে যেটা দেখবো 3F5 বিশাল। ইভেন এইটা হচ্ছে ওয়ালটনের সবথেকে বড় ফ্রিজ, মানে ফ্রস্টের মধ্যে সবথেকে বড় ফ্রিজ। এর উপরেও বড় ফ্রিজ আছে, বাট নন ফ্রস্ট। এটা হচ্ছে ফ্রস্টের মধ্যে সবথেকে বড় 3F5 380 লিটার। ইভেন এইটার আমার এটা নিয়ে একটু কিছু বলার আছে। এটা ডিপটা এত বড়, নরমালটা আমি নিচে ঢুকতে পারবো। হ্যাঁ, আরামসে আপনি উপরে ঢুকতে পারবেন, আমি নিচে ঢুকতে পারবো। এত বড়, আমার পার্সোনাল অপিনিয়ন, এটা আমি কাউকে সাজেস্ট করতেছি না। এইটা ইউজ করলে আমার মনে হয় না কারো যে এক্সট্রা ডিপ কেনার দরকার আছে, কোনো দরকার নাই। বিশাল বড় ভাই, এটা দেখেন পুরো হাতটা ঢুকে যায়, পুরো একটা নরমাল ডিপ ফ্রিজের মতোই। হ্যাঁ, এটা দেখেন টেম্পার গ্লাস দিয়ে হচ্ছে টেম্পার গ্লাস। এটা হচ্ছে 380, নেট 365। আপনি যদি 40-60 ভাগ দেন, তাহলে কিন্তু আপনার 125 লিটারের যে ডিপে যে জায়গাটা, এর থেকে বেশি কিন্তু এখানে জায়গা আছে। তো আপনি কিন্তু ডিপ ফ্রিজের থেকে বড়, মোটামুটি ছোট ডিপ ফ্রিজের থেকে এক্সট্রা একটা ডিপ ফ্রিজ না নিয়ে এটাই নিয়ে নিলে। হ্যাঁ, এক্স্যাক্টলি। সো এইটা আফটার ডিসকাউন্টে 42 এর কাছাকাছি আসবে, ওই সেম 41,800 বা 900 এমন আসবে। এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি আছে, সেক্ষেত্রে আপনাদের বিদ্যুৎ বিল কিন্তু অনেক কম আসবে। তো নেক্সট এরপরে আমরা যেটা দেখবো, অনেকেরই একটা কমপ্লেইন আছে যে ভাই আমি 300 লিটার, আমার এত বড় ফ্রিজ দরকার নাই, এত বড়রও দরকার নেই, আমার 300-র মধ্যে ফ্রিজ যেটা ডিপ বড়। ওয়ালটনের 300 লিটারের ডিপ নরমাল 50-50 পাওয়াটা একটু টাফ, মানে অ্যাভেলেবেল একটা সময় হয়তো ছিল না। সেই ক্ষেত্রে তাদের জন্য আনা হয়েছে এই যে ডিপ নরমাল 50-50। দেখেন এটা না 3X7 307 লিটার, এটা ডিপটা দেখেন কত বড়, বিশাল বড়, অনেক বড়। যেমন নরমাল এটা ডিপ আর 348 এর ডিপ কিন্তু অলমোস্ট সেম, অলমোস্ট আমি বলবো না অনেক সেম, কাছাকাছি 19 বিল ডিফারেন্স। তো এইটা আফটার ডিসকাউন্টে 307 লিটার, এটা আফটার ডিসকাউন্টে আপনার 37,000 সামথিং এমন আসবে। আচ্ছা, 19% ডিসকাউন্টে যা হয় সেটা, রাইট, এক্স্যাক্টলি। ওকে, এরপরে আমরা যেটা দেখবো, এটা যারা একটু বেশ করে আমাদের কর্পোরেট ভাইরা বা একটু পশ যারা, তারা কিন্তু একটু এক কালার পছন্দ করে, তাদের জন্য এটা 3V0। এটা কিন্তু একেবারেই এক সিলভার কালার। আপনি যদি মার্জিত 341 লিটার, এটা যদি আপনি দেখেন, এটা ভিতরটা অনেক সুন্দর, অনেক জায়গা, অনেক বিশাল জায়গা নিয়ে, বিশাল জায়গা। তারপর এইটার প্রাইস 341 লিটার প্রাইস 39,000 প্লাস। আচ্ছা, এটাও কিন্তু 39,800 টাকার মতো আসবে মেবি। আচ্ছা, 39,000 প্লাস। তারপরেও সেই
আরেকটা দেখবো হচ্ছে যারা আবার ওই যে আরেকবার একটু ব্যাক করি 300 লিটারের মধ্যে 310-12 লিটারের মধ্যে 50-50 চান তাদের জন্য এটা 3A2 312 লিটার। এটাও কিন্তু 50-50 মডেল। যদি দেখেন ডোরটাও কিন্তু ডিফারেন্ট ডোর। ইভেন এটা দেখেন এটা কিন্তু রেড, আমি এটারে মাঝে মধ্যে রেড হট বলি। আচ্ছা, তো এটা 312 লিটার, এটা 50-50 মডেল। এটা ডেপটা কিন্তু ভিতরে অনেক জায়গা আছে, ডেপথ বেশি এটা আবার। হ্যাঁ, ওইটা যেমন হোয়াইট বেশি আর ডেপথ বেশি, এটাও 37,000 প্লাস আসবে। তারপরে আরেকটা অনেকে আছে যে ভাই আমি এক কালার ব্ল্যাক, যেহেতু কোম্পানি ডিডি ছাড়া ওয়ালটনের ব্ল্যাক হয় না। আচ্ছা, ডিডি ছাড়া এরকম পিওর ব্ল্যাক ডিডি ছাড়া পাবেন না, খুব টাফ পাওয়া। হয়তো একটা দুইটা যদি কোম্পানি করেও সেটা মানে পাবো কি পাবো না এটার কোনো গ্যারান্টি নেই। তো তাদের জন্য এটা 3B0 নতুন ডিজাইন, এইটা না? হ্যাঁ, নিউ ডিজাইন। ইভেন কালারটা দেখেন। ওকে, এখানে কিন্তু অনেক ফ্রিজ, আসলে ওইভাবে স্পেস পাওয়া যাচ্ছে না, তো কালারটা আমি দেখাচ্ছি এইরকম কিন্তু হবে কালারটা। 341 লিটার। হ্যাঁ, এটা আফটার ডিসকাউন্টে 40 এর মতো আসবে, 40 এর মতো না? 40 এর মতো আসবে। এখন যে ফ্রিজগুলো দেখো এটা হচ্ছে ডিডি মডেল, ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা, এইটা হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে। ওকে, আমি যদি একটু দেখাই যে এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে, এখান থেকে আপনি কন্ট্রোল লিভার লক করতে পারবে। বুস্ট, সাপোজ দ্যাট আপনি কিছু প্রোডাক্ট রেখেছেন যে আমার খুব আর্লি ঠান্ডা করতে হবে, বুস্ট কুলিং এ দিয়ে দেন, করে দিলে খুব তাড়াতাড়ি কিন্তু লেভেল আপনার লেভেল সেট করে রাখতে পারবেন। তারপরে আপনি এটা লক করে রাখেন, বাচ্চারা সারাদিন টিপাটিপি করলে লাভ নাই। এটা 7 লিটার 3X7। এটা যেহেতু এটার প্রাইস হচ্ছে 48,490 টাকা। তো যেহেতু ডিডি মডেল, এটা ফ্ল্যাশ আউট করতে পারতেছি না কত পার্সেন্ট দিব, বাট মার্কেট যাচাই করে আসবেন, মার্কেটে যা পাবেন তার থেকে 100 টাকা হলেও কম দিব, এটা বলতে পারি। অর্থাৎ মার্কেট চ্যালেঞ্জ দাম, মানুষ যা দিবে অন্য দোকান থেকে তার চেয়ে কম দিবে। এক্স্যাক্টলি, কিন্তু অবভিয়াসলি আসতে হবে শোরুমে। আমার কিন্তু আমি আরেকটা জিনিস ক্লিয়ার করি, আমার অনলাইন বেস বিজনেস না, আমি অনলাইনটাকে প্রচার মাধ্যম হিসেবে ইউজ করি। আমার একটা প্রতিষ্ঠান আছে, আপনারা আসেন, দেখেন, ভালো লাগলে নিয়ে যান, না ভালো লাগলে এক কাপ চা খেয়ে চলে যান। এরপরে দেখবো হচ্ছে 3D 348 লিটার ডিডি। আচ্ছা, 348 লিটার ডিডি। আপনার যদি এটা দেখেন, এটা হচ্ছে মানে অনেকটা প্রিমিয়াম, অনেকটা না ফুললি প্রিমিয়াম। আপনি এটা যদি দেখেন ডিফারেন্ট ডিজাইন, ডিডি মডেল, ডিজিটাল ডিসপ্লে। এটা যদি দেখেন ভিতর থেকে বিশাল জায়গা। ইভেন এটা ইনভার্টার ফ্যাসিলিটিস সব আছে। এটা হলো 51,690 টাকা। তো যারা আসবেন ডেফিনেটলি মার্কেট যাচাই করে আসবেন, যতটুক পারি ইনশাল্লাহ করে দিব। যেহেতু ডিডি মডেলের আপ ডাউন করে বলা যায় না, কি এটা কখনো 17, 18, 19 হবে না, এর নিচেই হবে। যতটুকু হবে আসবেন, ইনশাল্লাহ করে দিব। তারপরে এখন যে মডেলটা দেখবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে মানে থাকে না আল্ট্রা প্রিমিয়াম। এটা হচ্ছে নিউ আল্ট্রা প্রিমিয়াম 5F3, যেটা হলে মোবাইলের মাধ্যমে চলবে আপনার। ওয়ালটনের আগে একটা মডেলই ছিল 6A9, যেটা মোবাইলের মাধ্যমে চলতো। এখন কিন্তু মানে ওরা কিন্তু এতটা আপডেট করছে, 5F3টা এখন আপনি মোবাইলের মাধ্যমে চলে দিতে পারবেন, যেটার মধ্যে আগে শুধু ছিল 5F3-তে আগের আপডেটে ছিল ইনভার্টার, আর এটাতে শুধু কিন্তু আছে SBS ফিচার, 3D ইনভার্টার, AI টেকনোলজি, ডুয়েল কন্ট্রোল, ইন্টারনেট অফ থিংস, স্মার্ট কেয়ার। সো আমি আসলে প্রত্যেকটা ফিচার যদি আপনাদেরকে ডিসক্রাইব করতে চাই তাহলে অনেকটা সময় লাগবে, আপনারা বোর হবেন। তো ইটস বেটার দেন, আমি হয়তো বা এত ভালো বক্তাও না যে আমি সুন্দর করে বুঝাতে পারবো। তো ইটস বেটার দেন সবাই মডেল নাম্বারটা মনে রাখেন, গুগল করেন, দেখেন, আপনারা নিজেরা আমার থেকে বেটার জানতে পারবেন। সেটা ইউটিউবে যদি এটা দিয়ে সার্চ দিয়ে দেখা যাবে যে 20 থেকে সবই কিন্তু গুগলে সার্চ দিলে একদম ডিটেইলস অন ডিটেইলস চলে আসবে। এটা যদি একটু ভিতরটা খুলে দেখি, বিশাল রে ভাই, বিশাল জায়গা ভাই, এটা দেখলেই ভালো লাগে। বিশাল। এদিকে কিন্তু এই যে দেখা যাচ্ছে যে এক্সট্রা করে দেয়া আছে, এটা সাইড পকেট দেওয়া আছে, এটা ডিপ সেকশন, ইভেন টোটাল কিন্তু টেম্পার গ্লাস, এখানে লাইট থেকে শুরু করে সব আছে। এটা হলো নরমাল সেকশন, এটাও কিন্তু আপনার টেম্পার গ্লাস। ইভেন এটা হচ্ছে ভেজিটেবল র্যাক, এটা হচ্ছে মিট বক্স। আচ্ছা, মিট বক্স, এটাও সাইড পকেট আলাদা করে সব দেওয়া আছে। মানে আমি যে বললাম না যে খুললেই ভালো লাগে ভাই। আমি এটা নিয়ে আমার কিছু বলার আছে, যে অনেকে আছে আমার শোরুমে দেখা যাচ্ছে ছোট একটা প্রোডাক্ট কিনতে আসছে, হয়তো দেখা যাচ্ছে ছোট একদম ছোট কম দামি একটা রাউটার কিনতে আসছে বা একটা আয়রন কিনলে, সেও একবার একটা খুলে দেখে ভাই, সবার ড্রিম ফ্রিজ এটা। তো হয়তো সবাই ইফোর্ড করতে পারি না আমরা, কিন্তু সবাই কিন্তু এটা স্বপ্ন দেখি যে এরকম একটা ফ্রিজ আমাদের হবে। তো এইটা আসলে এতটাই এখন এত কোয়ালিটি এত আপডেট করছে, সেইটা নিয়ে আসলে বলার কিছু নাই, সবাই একটু গুগল করেন। আর এইটার প্রাইস হলো 96,990 টাকা। কি আফটার ডিসকাউন্ট? না, মূল এমআরপি। আর আফটার ডিসকাউন্টে যারা নিতে চান তাদের জন্য ফ্ল্যাট হচ্ছে 80,000 টাকা, ঢাকার মধ্যে বাসার নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি। 80,000 টাকা? 80,000 টাকা, তার মানে সর্বোচ্চ ডিসকাউন্ট পাচ্ছেন। সর্বোচ্চ ডিসকাউন্ট পাচ্ছেন। ইভেন এখানে আবার কিছু কথা আছে যে ওয়ারেন্টি গ্যারান্টি, যেমন আমি ওয়ারেন্টি গ্যারান্টিটা লাস্টে বলতেছি, এর কারণ হচ্ছে এই দেখেন এখানে আছে 950 একটা ফ্রিজ, 157 লিটার, আর এটা 563 লিটার, এর থেকে বড়গুলো আছে। এইটাতে ওয়ারেন্টি গ্যারান্টি যা
এটাতেও সেম, দুইটাতে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সেম। 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরের স্পেয়ার পার্টস, 5 বছর সার্ভিস, 1 বছর ফ্রি অন সার্ভিস, 1 বছর রিপ্লেসমেন্ট, ডোরের ওয়ারেন্টি 3 বছর। এইটা বলার কারণ হচ্ছে দেখেন এইটাতে যে ফ্যাসিলিটি দিচ্ছে এটাতে কিন্তু সেম। এটা ছোট থেকে এটাকে বঞ্চিত করে নাই যে না ঠিক আছে এদের ছোট এটা একটু কম দেই, দুটোটাই কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সেম। আর পুরোটাই তো পাচ্ছে, ওয়ারেন্টিটা পাচ্ছে ওয়ালটন থেকে, যেটা অফিসিয়াল প্রোডাক্ট। এটা আপনি যেভাবে চান যাচাই করে নিয়ে যান, আই হ্যাভ নো ইস্যু, কোনো প্রবলেম না। আপনি টাকা দিয়ে কিনবেন, আপনার যেভাবে ইচ্ছা আপনি যাচাই করে নিয়ে যেতে পারেন, আমার কোনো সমস্যা নেই। আর অনেকেই আছেন প্রবাসী ভাইয়েরা বা যারা ঢাকার বাইরে থাকেন, তারা দেখা যাচ্ছে অনেকেই আছে প্রোডাক্টের জন্য ফোন দেন কিভাবে নিতে পারি। সেই ক্ষেত্রে হচ্ছে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে থাকি। সেই ক্ষেত্রে 1000 টাকা কুরিয়ার চার্জ প্রযোজ্য। আর হচ্ছে আপনার সুন্দরবন কুরিয়ার যেখানে আছে ওইখান থেকে আপনার প্রোডাক্টটা এসে নিয়ে যেতে হবে। 1000 টাকার মাধ্যমে আপনি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা ফুল সুন্দরবন কুরিয়ার মধ্যে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। তো দর্শক এখানে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে, তাদের যে গোডাউন আছে সেখানে আছে। এগুলো শুধুমাত্র আমরা স্যাম্পল দেখালাম। আরো একটা এখানে ফ্রিজ আছে, এখানে ডিপ ফ্রিজ আছে 145 লিটার, 205 লিটার আছে, অনেক ধরনের মডেল আছে। আর এইগুলো ছাড়া এখানে তো জাস্ট ফর ডিসপ্লে করা, এগুলো ছাড়া অনেক প্রোডাক্ট আছে যেগুলো হয়তো আমি দেখাইতে পারতেছি না, সম্ভব না, কারণ গোডাউনে যে ভিডিও করা পসিবল না। তাছাড়া যারা খেলা চলতে হবে, যারা টিভি নিতে চান তাদের জন্য বলতে হবে ওয়ালটন ভিশন তো আছেই, তা এছাড়া স্পেশালি স্যামসাং অরিজিনালটা আছে, অরিজিনাল স্যামসাং কোম্পানি, স্যামসাং আছে, সনি আছে, শাওমি আছে। শাওমি নিয়ে একটু বলতে চাই, কারণ শাওমি হচ্ছে আমার দেখানো যে বর্তমানে আপনার বাজেট ফ্রেন্ডলি সবচেয়ে বেস্ট টিভি, 4K ফুল এইচডি। আচ্ছা, 4K ফুল এইচডি এবং ডলবি অডিওস, 11 ডলবি অডিও দেওয়া, যেটা আপনি আসলে আপনি যখন আমার কাছ থেকে নেন বা যেখান থেকে নেন মার্কেটে যখনই যাবেন তখনই একটা শাওমি টিভি আর একটা অন্য কোনো টিভির সাথে কম্পেয়ার করবেন, ছেড়ে বলবেন আপনি সেলসম্যানকে বলবেন যে একটু কম্পেয়ার করে দেন, আমাকে একটু চালায় দেন দেখি, তাহলে আপনি কম্পেয়ারটা বুঝতে পারবেন শাওমি টিভিটা এত ভালো করছে। যেটা ভালো ভালো বলতে হবে ভাই, সেটাই। তবে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন। দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আসলে অনলাইন প্ল্যাটফর্মটা আমরা দুইটা ক্ষেত্রে ইউজ করতে পারি, একটা ভালো ক্ষেত্রে একটা খারাপ ক্ষেত্রে। সো ডিপেন্ড করে আমি কোনটাতে আসলে ইউজ টু হব অথবা আমি কোনটাতে মানুষকে হেল্প করব। ব্যবসা মানে তো এটা না যে আমি নিজে লাভবান হওয়ার জন্য, ব্যবসা মানে কিন্তু এটাও যে মানুষের সেবা করা। সো ডেফিনেটলি আমরা যারা সবাই ব্যবসায়ী আছে আমরা সবাই চাই মানুষকে হেল্প করতে, মানুষের সেবা করতে, ভালো একটা প্রোডাক্ট, ভালো একটা সার্ভিস দিতে। যে কথাটা সবসময় বলে যাই যে 500 টাকা 1000 টাকার দিকে না তাকায় ভালো প্রোডাক্টের দিকে তাকান, কোয়ালিটির দিকে তাকান, আপনি জিতবেন আমি না। সো অবশ্যই শোরুমে আসবেন, দেখবেন, ভালো লাগলে নিয়ে যাবেন। অনলাইনে যেটা হয় আর কি, যেটা অনেকে নক করলে ভাই অনলাইনে তো আসলে কথা কাজে মিল নেই, ভাই সবচেয়ে থেকে বেটার হয় আপনি অনলাইন থেকে দেখেন, অ্যাড্রেস নেন, ফোন দেন, কীভাবে আসতে হবে জানেন, আইসে দেখে ভালো লাগলে নিয়ে যান, কোনো সমস্যা না। নিতে হবে এমন কোনো ম্যান্ডেটরি না, আসবেন ঘুরে যান যে না ঠিক আছে এটা কি অথেন্টিক শপ না অন্য কিছু, সেটাই। তো দর্শক এখানে কিন্তু চাইলে আপনারা এসে দেখে শুনে নিতে পারেন, কারণ তাদের নিজস্ব শোরুম আছে। আর অনলাইনটা হচ্ছে প্রচার মাধ্যমে, এখানে প্রচার করে শুধু জাস্ট জানানো হচ্ছে যে তাদের এই শপটা আছে, এখানে আসেন। সো যারা চান যে এখানে সরাসরি আসবেন তারা কিন্তু সরাসরি নিতে পারবেন, অথবা কেউ যদি চান যে না এখানে আসবেন না, কুরিয়ার বা ট্রান্সপোর্টে নেবেন, সেক্ষেত্রে কিন্তু সেটাও সম্ভব হবে। তো দর্শক আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিও আর বড় করলাম না। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আমাদের ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, আর আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।